আমি আবরার আল দাইয়ান ভলান্টিয়ার ফর বাংলাদেশের সাথে কাজ করছি 2014 সাল থেকে এবং বর্তমানে আমি ভিভিডি চট্টগ্রাম ডিভিশনের অ্যালামনাই মেম্বার হিসেবে আছি। আসসালামু আলাইকুম, আমি ফৌজিয়া কানিজ খান, ভলান্টিয়ার ফর বাংলাদেশে 2019 সাল থেকে যুক্ত আছি। বর্তমানে ভিভিডি ঢাকা জেলায় ভাইস প্রেসিডেন্ট হিসেবে কাজ করছি। আসসালামু আলাইকুম, আমি ফাহিমা জামাল রিবি। আমি ভলান্টিয়ার ফর বাংলাদেশে জয়েন করেছি 2 মাস আগে। আমি ভলান্টিয়ার ফর বাংলাদেশে আছি অ্যাজ এন ইনস্টিটিউট রিপ্রেজেন্টেটিভ অফ বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনাল। Hi, this is Syed Mujtaba, current National Board President of Volunteer for Bangladesh. আমি সোশ্যাল মিডিয়াতে এমন একটি প্ল্যাটফর্ম দেখলাম যেটার নাম হচ্ছে ভলান্টিয়ার ফর বাংলাদেশ, এবং যা কিনা 64 জেলাব্যাপী 50,000 তরুণদের নিয়ে কাজ করে। এবং আমার কাছে মনে হয়েছিল এটা এমন একটি নেটওয়ার্কিং অপরচুনিটি আমার জন্য প্রোভাইড করবে, যেটা কিনা আমার ওই যে মানুষের জন্য কাজ করার জন্য যে অপরচুনিটি ওটা তো ক্রিয়েট করবেই, পাশাপাশি হচ্ছে আমার নিজেকে ডেভেলপ করার পাশাপাশি এবং সমাজের জন্য কাজ করার সেই অপরচুনিটি দিবে। When I joined Volunteer for Bangladesh back in 2011, 12 years ago, I actually needed a certificate because I was applying for abroad in Auckland University. But my abroad plan changed, and then I attended UCD, Universal Children's Day. That changed my vision, and that's where my journey with VBD starts. একজন লিডার হিসেবে নিজেকে গড়ে তোলার যে একটা কনফিডেন্স, সেটা আসলে আমি ভিভিডি থেকেই গেইন করতে পেরেছি। আমাদের যে বঙ্গবাজার বা নিউ মার্কেটে আগুনের যে ভয়াবহ সময় হচ্ছে রাজধানীবাসী হচ্ছে পার করেছে, তখন আমাদের এই তরুণরাই কিন্তু এগিয়ে গিয়েছিল মানুষের পাশে থাকার জন্য, তাদেরকে রেস্কিউ করার জন্য। তারা কিন্তু আসলে ভাবেনি যে হচ্ছে এই আগুনের সময়টাতে কি হবে, নিজেরা কিভাবে নিজেদেরকে বাঁচাবে। তারা ভেবেছে যে না, এইখানে যে মানুষগুলো একটা খারাপ পরিস্থিতিতে আছে তাদেরকে কীভাবে রেস্কিউ করা যায়। এই জিনিসটা আসলে ভলান্টিয়ার ফর বাংলাদেশ আমাদের মধ্যে আসলে আমি যেটা মনে করি যে ইনপুট করে দেয় যে না, আসলে মানুষের জন্য কিছু করো, যে কোনো পরিস্থিতিতেই হোক। ভলান্টিয়ার ফর বাংলাদেশ আমাকে অনেক মানুষের সাথে কাজ করার সুযোগ করে দিয়েছে, যার কারণে আমার নিজের মধ্যে যে জড়তাটা ছিল, যে ভয়টা কাজ করতো, সেটা এখন অনেকটাই কমে গিয়েছে। When I joined VBD, I used to think, I came from an English medium background, I used to think about madrasa student differently. But when I came here, because there are a lot of volunteers from diverse background, diverse educational institution, then I got to know people from madrasa student, and later on they become my best friends, and I got to understand that it's not only us, there are other people in this world doing amazing things. আমরা যখন একটা প্রজেক্ট সম্পন্ন করি, তারপর আসলে মানুষজন যখন সেটার বেনিফিট পায়, তারপর মানুষজনের কাছ থেকে আমরা যে ভালোবাসা পাই, রাস্তাঘাটে বেরোলে মানুষজন যখন বলে যে এটা আসলে খুব সাকসেসফুল একটা ইভেন্ট ছিল, ভিভিডি করতে পেরে বা ভলান্টিয়ারিং করতে গিয়ে আসলে আমাদের সব থেকে বড় পাওয়া এটাই। টিম বিল্ডিং হোক বা হচ্ছে প্রজেক্ট রিলেটেড কোনো কাজ, প্রজেক্ট কীভাবে এক্সিকিউট করতে হয় একটা প্রজেক্টকে, ইভেন পাবলিক স্পিকিং, কীভাবে আমি 50 জন তরুণের সামনে কথা বলবো, কিংবা কীভাবে একটি প্রজেক্টকে আমি লিড দিব, এই জিনিসগুলোকে ডেভেলপ করার জন্য ভলান্টিয়ার ফর বাংলাদেশ কাজ করেছিল। After joining Volunteer for Bangladesh, after spending 6 months with us, they were a complete different person. They have different skills, they have different vocabulary skills, they have different leadership skills, management skills, different skills ওরা শিখেছে। আজকে আসলে ভিভিডি এক যুগে পদার্পণ করতেছে, এক যুগ পরে আসলে ভিভিডি পুরো বাংলাদেশে ছড়িয়ে গিয়েছে, একদম 64 ডিস্ট্রিক্টে আমাদের ভলান্টিয়ার আছে। হ্যাপি বার্থডে ভিভিডি। ভিভিডির সাথে এই পথ চলা আরও দীর্ঘ হোক, তরুণদের নিয়ে পথ চলা আরও দীর্ঘ হবে এই আশা করি। অ্যান্ড লেটস রিবিল্ড আওয়ার নেশন। হ্যাপি বার্থডে ভলান্টিয়ার ফর বাংলাদেশ। Let's hope that we keep continuing the great things, the differences we are making for more decades to come. All the best, VBD. I Volunteer ফর Bangladesh.